দৈনন্দিন জীবনে আমাদের মা বোনেদের একটাই সমস্যা, রাতের ডিনারে আবার কি বানাবো। রাতে আবার বেশিক্ষণ রান্নাঘরেও থাকা যাবে না, সব সিরিয়ালগুলো মিস হয়ে যাবে। তাই কমপ্লিট রাতের ডিনার বানানোর জন্য আপনাদের রেসিপিটা দেখে নিতে হবে। রোজ একঘেয়েমি এই রুটি বা ভাতের থেকে একটু আলাদা দই পরোটা, আর সাথে থাকছে কাসুন্দির আলুর দম। তাহলে দেরি না করে রান্নাটা শুরু করা যাক। সবার প্রথম আমি বানিয়ে নেব দই পরোটা। দই পরোটা বানানোর জন্য আমাদের লাগছে প্রথমে টক দই, তাতে আমি দিয়ে দেবো সামান্য বেকিং পাউডার, সামান্য বেকিং সোডা আর সামান্য চিনি। তারপর এটাকে ভালো করে একবার মিশিয়ে নেব। মেশানোর সাথে সাথেই দেখবেন 1 মিনিটের মধ্যে দইটা ফার্মেন্ট হওয়া শুরু হয়েছে। এরপর একটা আলাদা পাত্রে আমি নিয়ে নিচ্ছি ময়দা, আর তাতে দিয়ে দেবো সামান্য নুন। আপনারা চাইলে ওই একই পাত্রে দইটার মধ্যেও ময়দাটা মিশিয়ে নিতে পারেন। এখানে ময়দা দইয়ের পরিমাণটা থাকবে 2:1, মানে আমি যদি এই মেজারিং কাপে 2 ভাগ ময়দা নিই, তাহলে ওই মেজারিং কাপের 1 কাপ নেব দই। এবার আমাদের ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দায় কিন্তু প্রথমেই জল ব্যবহার করবেন না। যখন দেখবেন ময়দাটা ঠিক এরকমভাবে একটা শেপ আসছে ময়দাটা মাখার পরে, তখনই আপনারা জল ব্যবহার করবেন। এখানে ময়দাটা আমাদের খুব বেশি নরম করে মাখলে হবে না, মোটামুটি যাতে খুব নরমও না হয় আর খুব যাতে শক্তও না হয়, একটা মিডিয়ামভাবে আমাদের মেখে নিতে হবে। ভালো করে ঠেসে ঠেসে মাখা হয়ে গেলে আমাদের তাতে দিয়ে দিতে হবে সামান্য তেল, আর তেলটাকেও একবার এই ময়দার মধ্যে ভালো করে ঠেসে মেখে নিতে হবে। তেল দিয়ে ভালো করে মাখা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে এই ডোটাকে তুলে রেখে দেবো, যাতে ওপরে কোনো রকমভাবে কোটিং না পড়ে যায় বা হাওয়া লেগে যাতে শক্ত না হয়ে যায়। সেই জন্য সামান্য তেল দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট আমরা এটাকে রেস্টিংয়ে রেখে দেবো। ডোটা যতক্ষণ রেস্টে আছে আমরা বানিয়ে নেবো একটা ঝটপট আলুর দম। রেসিপিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কত তাড়াতাড়ি বানানো যেতে পারে। তাই আমরা এখানে বানিয়ে নিচ্ছি আজকে কাসুন্দি আলুর দম। আর কাসুন্দি আলুর দম বানানোর জন্য আমাদের লাগছে টমেটো, রসুন, শুকনো লঙ্কা আর কাজু। এবার এটা মিক্সিতে দিয়ে ঝটপট একটা পেস্ট বানিয়ে নেব। তাহলে আমাদের আলুর দমের গ্রেভির জন্য পেস্টটা রেডি। এবার একটা কড়াইতে আমি নিয়ে নেবো সামান্য সর্ষের তেল, তাতে দিয়ে দেবো সামান্য জিরে। আর জিরেটা যখনই দেখবেন একটু ফাটা শুরু করেছে, তাতে দিয়ে দিতে হবে আমাদের কুচনো পেঁয়াজ। এই রেসিপিটা করা খুবই সহজ। বাড়িতে সাডেন কেউ চলেও আসলে খুবই কম সময়ের মধ্যে আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজটা আমাদের এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব লাল করে ভাজাটা দরকার নেই। তারপর তাতে দিয়ে দেবো সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, খুব সামান্য ধনে পাউডার, আর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। মশলা দেওয়ার পরে মোটামুটি 1 মিনিট আমাদের ভেজে নিতে হবে। যখনই দেখবেন একটু একটু তেল ছাড়ছে, আমাদের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পরে আমাদের এটাকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে মোটামুটি 7 থেকে 8 মিনিট আমাদের এটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে টমেটোর যে কাঁচা ভাবটা সেটা এর মধ্যে থেকে চলে যায়। ঢাকাটা খোলার পরে দেখবেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, আর যে এক্সট্রা জলটা সেটা ওই গ্রেভিটার মধ্যে থেকে বেরিয়ে যাবে। এখানে আমার কাছে আগে থেকে একটু বয়েল আলু করা ছিল, সেটাকে আমি এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা এটাও করতে পারেন, যখন সকালের ভাত বয়েল করবেন সেই সময় 2-3টে আলু এক্সট্রা দিয়ে দেবেন, আর রাত্রিবেলা সেটা দিয়ে এই আলুর দমটা করে নেবেন। খুবই সহজে, খুবই তাড়াতাড়ি এই রেসিপিটা কিন্তু হয়ে যায়। আলুগুলোকে একবার গ্রেভিটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিয়ে তারপর তাতে দিয়ে দেবো সামান্য কাসুন্দি। কাসুন্দিটা দেওয়ার পরে আমি এতে দিয়ে দেবো 1 কাপ মতো জল। জলটা দেওয়ার কারণে কাসুন্দিটা গ্রেভির সাথে খুব ভালো করে মিশেও যাবে, আর আলুগুলো গ্রেভির সাথে একবার ভালো করে ফুটিয়েও নেওয়া যাবে। এরপর ঢাকা দিয়ে আরও 1-2 মিনিট ফুটিয়ে নেব, আর ঢাকা করলেই আমাদের কাসুন্দি আলুর দম রেডি। ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এপাশে আমাদের আলুর দমটা রেডি হয়ে গেল, আর ওপাশে আমাদের যে ডোটা ছিল সেটাও এতক্ষণ রেস্ট হয়ে গেছে। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে খুব বেশি নরমও হয়নি আর খুব বেশি শক্তও কিন্তু নয়। এবার একটু হাতে সামান্য তেল লাগিয়ে একে একে লিচিগুলোকে আমরা কেটে নেব। সবকটা লিচি কাটা হয়ে গেলে আমি পরোটাগুলো একে একে বেলে নেব। এখানে আমি তেল ব্যবহার করেই বেলে নিচ্ছি, আপনারা চাইলে সামান্য ময়দা দিয়েও বেলে নিতে পারেন। দেখে নিন, আমি এখানে খুব বেশি পাতলা করেও বেলিনি আর খুব বেশি মোটা করেও বেলিনি।
আপনারা যদি চান যে একটু কুলচা টাইপের বা একটু মশলা পরোটা টাইপের বানিয়ে নেন, তাহলে ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন সামান্য কলঞ্জি, সামান্য ধনেপাতা আর সামান্য গাজর, আর সেটাকে একবার একটু হাত দিয়ে এরকম প্রেস করে দেবেন। আমাদের সবকটা পরোটা বেলা হয়ে গেছে। এবার পরোটাগুলো একে একে আমি সেঁকে নেবো। প্রথমে আমরা শুকনো খোলায় ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নেবো। যখনই দেখবেন পরোটার দুদিক খুব ভালো করে লাল হয়ে সেঁকা হয়ে গেছে, ওপর থেকে ছড়িয়ে দেবেন সামান্য বাটার, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এটাকে এবার একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর তাহলেই আমাদের দই পরোটা রেডি। আমি যে মশলা পরোটা বানিয়েছিলাম সেটাও আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখুন, ওই একই পদ্ধতিতে সামান্য ওপর থেকে ঘি ছড়িয়ে দেবেন লাল হয়ে ভেজে নেওয়ার পরে। এপাশে আমাদের পরোটাও রেডি হয়ে গেল, আর ওপাশে আমাদের ঝাল ঝাল কাসুন্দি আলুর দম তো রেডিই আছে। আর একটা সামান্য স্যালাড বাদই বা যায় কেন। আলুর দমের যে পেঁয়াজগুলো ছিল সেটা থেকে একটু পেঁয়াজ তুলে রেখেছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু ধনেপাতা, খুব সামান্য সর্ষের তেল, একটু নুন আর একটা হাফ লেবু। তারপর এটাকে আবার ভালো করে মিশিয়ে নিলেই আমাদের চটপটে স্যালাডও রেডি হয়ে গেল। আপনাদের এই পুরো রেসিপিটা ভালো লেগেছে কিনা সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও যদি আপনাদের আরও রিকোয়েস্ট থাকে যে পুরো কমপ্লিট ডিনারের উপর একটা করে রেসিপি বানাতে, সেটাও আমি বানাবো। আমি শেফ অতনু, আপনারা দেখছেন অতনুর রান্নাঘর। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।